কাটলে আমাদের চেহারায় পরিবর্তন আসে এবং আমাদের দেখতেও স্মার্ট লাগে। এজন্যই তো আমরা সর্বদা চেষ্টা করি চুল কাটতে। আমরা সাধারণত চুল কেটে থাকি কেচি দিয়ে, কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন এই চুল কিনা বিশ্বের বিভিন্ন দেশের নাপিতেরা কুড়াল দিয়ে কেটে থাকে? আবার অনেকেই তো মাথায় আগুন দিয়েও চুল কাটে, আবার কেউ তো মাথায় হাতুড়ি এবং ক্লিভার দিয়ে চুল কেটে থাকে। তবে এগুলো তো সাধারণ ছিল, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ডিস্ক গ্রাইন্ডার দিয়েও চুল কাটা যায়? ঠিক তেমনই এক পাগল নাপিত তো ডিস্ক গ্রাইন্ডার দিয়ে চুল কাটিয়ে অবাক করে দিয়েছে। আবার আরেক নাপিত তো গাছ কাটা মেশিন দিয়ে শেভ করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ঠিক তেমনই আমরা পৃথিবীর 6 জন ভয়ানক নাপিতের চুলের কাটিং এর অজানা রহস্যগুলা জানতে চলেছি জানি তো অজানা আজকের পর্বে। কুড়াল দিয়ে কিভাবে চুল কাটে জেনে নেওয়া যাক। ড্যানিয়েল স্টুম্যান তিনি একজন রাশিয়ান চুল কাটিং স্টাইলিস্ট। তিনি খুব দ্রুত কুড়াল দিয়ে চুল কেটে থাকেন। তবে ড্যানিয়েল কুড়াল দিয়ে আগে চুল কাটতো না। তিনি সাধারণত অন্য সব নাপিতদের মতন কেচি দিয়ে চুল কাটতেন। তবে তিনি নতুন কিছু করতে চাচ্ছিলেন। পরে তিনি এক ভয়ানক আইডিয়া বের করে ফেলেন। পরে তিনি কুড়াল দিয়ে চুল কাটা শুরু করে দেয়। যদি চুল কাটার সময় সামান্য কুড়ালটি স্লিপ খায় তাহলে কি ভয়ানক ঘটনা ঘটবে নিশ্চয় বুঝতে পারছেন। তবে তিনি অনেক দিন ধরেই চুল কেটে আসছেন এই পদ্ধতিতে, এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। তিনি চুল কাটতে কাটতে বর্তমানে এতটাই পারদর্শী যে চোখ বন্ধ করে তার 2 জন ক্লায়েন্টের চুল মাত্র কয়েক মিনিটের মধ্যে কেটে ফেলেছেন। তবে যারা ড্যানিয়েলের সেলুনে প্রথমবার চুল কাটতে আসেন তারা ড্যানিয়েলের কুড়াল দেখেই পালিয়ে যায়। মাথায় আগুন দিয়ে কিভাবে চুল কাটে জেনে নেওয়া যাক। ইস্তানবুল টার্কিতে অবস্থিত ক্যাপ সেলুনের এই নাপিত মাথায় আগুন দিয়ে চুল কেটে তার ক্লায়েন্টদের মুগ্ধ করে থাকেন। তবে অনেক সংখ্যক লোক তার এই চুল কাটা দেখতে আসেন। তবে এই পদ্ধতিতে যারা প্রথম চুল কাটতে আসে তারা একটু ভয়ই পেয়ে থাকে। প্রথমে এই লাইটার ইগনিটর দিয়ে মাথায় আগুন দেওয়া হয়, পরে অ্যান্টি ব্যাকটেরিয়াল স্প্রে দিয়ে চুল নিচের দিকে চিরুনি দিয়ে এস্টানো হয়। সামুরাই তলোয়ার দিয়ে কিভাবে চুল কাটে জেনে নেওয়া যাক। আলবার্তো আলমেইন্ড্রো মার্দিত তিনি একজন স্পেনের ফেমাস চুলের কাটিং স্টাইলিস্ট। তিনি সাধারণত সামুরাই তলোয়ার ব্যবহার করে চুল কেটে থাকে। চুল কাটার পরে তিনি আগুন দিয়ে চুল পুড়িয়ে ঠিক করে দেন। তার চুল কাটা দেখলে অনেক মানুষ অবাক হয়ে যায়। তিনি বলেছেন, আদিম যুগে মানুষ যেভাবে চুল কাটো সামুরাই তলোয়ার দিয়ে, আমার দোকানে সামুরাই তলোয়ার দিয়ে চুল কাটা দেখলে মানুষ যাতে তাদের আগের অস্তিত্ব অনুভব করতে পারে সেজন্য আমি এই দোকানটি চালিয়ে যাচ্ছি। ক্লিভার দিয়ে কিভাবে চুল কাটে জেনে নেওয়া যাক। এই পাগল নাপিতকে দেখুন, হাতড়ার ধারালো ক্লিভার দিয়ে মানুষের চুল কাটছে। পাকিস্তানের লাহোরের বস হেয়ার সেলুন চুল কাটার জন্য খুব বিখ্যাত। মিস্টার আলী ক্লিভারটি জীবাণুমুক্ত করার জন্য লাইট দিয়ে ক্লিভারটি প্রথমে গরম করে নিচ্ছেন, পরে ক্লিভারটি দিয়ে কি নিখুঁত ভাবে না তিনি চুল কাটছেন। তার অনেক কাস্টমার কিনা 10 বছর ধরে তার কাছ থেকে চুল কাটছে। তার এই ভয়ানক কাটিং প্রথমে কেউ দেখলে নিশ্চয় ভয় পেয়ে যাবে। তবে তার ক্লায়েন্টরা দাবি করেন যে মিস্টার আলী নিখুঁতভাবে কাজ করে থাকেন। এ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। ডিস্ক গ্রাইন্ডার হেয়ার কাট পৃথিবীর সবচেয়ে ভয়ানক কাট। দক্ষিণ পূর্ব চীনে একটি ডিস্ক গ্রাইন্ডার ব্যবহার করে একজন নাপিত একজন গ্রাহকের চুল কাটছে। এই দৃশ্যটি দেখে সারা পৃথিবীর মানুষ অবাক হয়েছিল, কারণ এই ডিস্ক গ্রাইন্ডার মেশিনটি দিয়েই ইট কাটা হয়। তবে এই নাপিত কিনা মাত্র কয়েক মিনিটের মধ্যে তার ক্লায়েন্টের চুল কেটে ফেলেছে। গামজাও শহরের এই নাপিত কিনা ডিস্ক গ্রাইন্ডার দিয়ে চুল কেটে অবিশ্বাস্য রেকর্ড করেছেন। তিনি দাবি করেছেন যে তিনি নাকি বিশ্বের প্রথম ডিস্ক গ্রাইন্ডার দিয়ে চুল কেটেছে। আপনারা তো কুড়াল এবং ছুরি দিয়ে চুল কাটা দেখলেন, কিন্তু গাছ কাটা মেশিন দিয়ে কি কখনো চুল কাটা দেখেছেন? এই ভিডিওটি দেখুন। এই লোকটি কিনা চিনেছে মেশিন দিয়ে তার ক্লায়েন্টের শেপ করাই দিচ্ছে। যদি কোনো রকম হাত স্লিপ করে তাহলে কি একটা অবস্থা হবে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে এই চুল কাটার স্টাইলিশ নাপিতটি দাবি করেছেন তার হাত থেকে এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে বিশ্বের এই ধরনের চুল কাটা থেকে আমরা সবসময় বিরত থাকব, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে জানি তো অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।